তাহলে আজকে কি রান্না করবা? আজকে হইলো কলা ভর্তা আর হইলো ডিম, আলু, টমেটো, ডিম, আর ডাল। ঝোল তরকারি আর হইছে ডাল। বাসে হইলো আমাদের আর ভাত। এটা কি এটা কি এটা এইটা এটা কি? এটি তো আনাইছে কলা। আচ্ছা, এটা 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 ওইটা হইছে পেঁয়াজ রসুন। আচ্ছা, এটা টমেটো না? এটা হইছে লাল টমেটো। লাল টমেটো? পাকা টমেটো না, লাল। আচ্ছা, আর ওইটা? ওটা হইছে মরিচ, গ্রিন মরিচ। আচ্ছা, আর এটা? আর হইছে আলু, কাঁচা আলু। হোয়াইট পটেটো। তাহলে এগুলোতে কি রান্না করবা এখন? এই হইছে আন্ডা দিয়া ডিম। এটা কি মুরগির আন্ডা? এটা আমি তো হেডে ভাবতেছি যে কিসে পারছে এটা। মুরগি ডিম এটা মুরগিতে পারতে কষ্ট হয়েছে নাকি? মনে হচ্ছে তো। মাছের নাম জানি না, কুকনা মাছ। রাইসে কি রান্না করো? কুকনা মাছ। আইসে আছে শুকনা কি মাছ? দেখি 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 কুকনা মাছ। রাইসের নাম কি? কুকনা। কুকনা মাছ? আছে এটার নাম কুকনা। আমি তো জীবনে বদল করি। এদিক তাও কও কি মাছ? কুকনা মাছ। কুকনা মাছ? এটা কি করতেছ? আপনি এসে নিয়ে যাবেন। ভুনা করতেছি। হ্যাঁ, ভুনা করতেছি। কি ভুনা করতেছ? মাছ ভুনা। মাছ ভুনা কি দিয়ে? পেঁয়াজ, আদা, রসুন। এই কত পানি দিছে রে আল্লাহ। এদিক তাও। তেরি রাস্তা দিক পড়ে যায় না বেটা। আদা। হ্যাঁ, লগে তোমারে না। খাওয়া দাও দেখো না খাওয়া দাও তো। আমরা তুই খাচ্ছিস কে? হ্যাঁ, এত পোলাপান নাম তারা কে খা? লাইট ছোট হয়ে গেছে তো কম দেখা যাচ্ছে। এই পানি আনো তো যাও। পানি আনো যাও। হ্যালো এই কলা কলা ভর্তাটা এই শোনো আমি বলি। ওই আমি শুকনো বেঁধেছিলাম আমার জন্য একটা দুটো হচ্ছে কাঁচামরিচ, ঠিক আছে?
দুইটা কাঁচামরিচ আর এই 3-4টি দিয়ে মামাটা আলাদা করবা। আর সবগুলো হচ্ছে শুকনো মরিচ আছে, শুকনো মরিচ দেওয়া করবা। শুকনো মরিচ দিয়ে দিতে যাবো। আচ্ছা দেখতেছি শুকনো মরিচ আছে। এটা রুমে নিয়ে যায় বলবো ভালো শুকনো মরিচ ভাজবা না? বাঁচতে হবে তো শুকনো মরিচ। আর এটা রুমে নিয়ে দাঁড়াও আমি দিচ্ছি। এটা ফিরে এসো। না আমি এসে করতে পারবো না। আর শুকনো মরিচ নিয়ে এসো। ডিম কি সিদ্ধ করবেন? না ডিম গুলো দিয়ে দিবা না। আমাকে ডিমগুলো ভেঙে ওই প্লেটে রেখে দাও।